নমস্কার বন্ধুরা, চাকরি স্কুলে জানাই আপনাদের প্রত্যেককে স্বাগত। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আপনাদের ক্লার্কশিপের টাইপিংয়ের যে সমস্ত ভেন্ডরগুলো ছিল, এই 5টা ভেন্ডরকে সিলেক্ট করা হয়েছে। মোটামুটি 5টার মধ্যে মোটামুটি মানে এরা জমা দিয়েছে আর কি, মানে টাইপিং করাবে আর কি, ঠিক আছে। তো 5 জনের মধ্যে একজনকে মোটামুটি সিলেক্ট করা হবে, ঠিক আছে। তো সেই সিলেকশান প্রসিডিওর দেখা যাক এবার কে করেন, ঠিক আছে। তো একটা কথা বলি, তোমরা আমাকে কমেন্ট বক্সে বহু কমেন্ট করছো ক্লার্কশিপের কেস সম্বন্ধে, কেস রিলেটেড। 24 তারিখে তো হিয়ারিং আছে, তো দেখা যাক না কি হয়। একটাই কথা বলবো ভাই, তোমাদেরকে আমি বহুত দিন ধরে টাইপিং প্র্যাকটিস করতে বলছি, তোমরা টাইপিংটা প্র্যাকটিস করো। তোমরা এই অপার্থিব জিনিসগুলোতে কেন তোমরা ধ্যান দিচ্ছ? তোমাদের তো বলছি তোমরা টাইপিং করো, আর 20-25 দিনের মধ্যে দেখবে তোমাদের সব কিছু কমপ্লিট হয়ে যাবে প্রসিডিওর, ঠিক আছে। মানে টাইপিং ফাইপিং সবই করিয়ে নেবে। তুমি দেখো না, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, করো জোরে, তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি যে তোমরা প্লিজ এইসব জিনিস নিয়ে মাথা ঘামিও না। অনেক জিনিস আছে মাথা ঘামানো, তোমরা সেইগুলোতে মাথা ঘামাও। প্লিজ এইসব জিনিসে মাথা ঘামিও না। ও কেস হয়েছে, কেসে সংবিধানে দেওয়া আছে যে তুমি কেস করতে পারো, তুমিও কেস করতে পারো, ঠিক আছে। কোনো ব্যাপার না, তুমিও কেস করে দিতে পারো কারোর নামে, কোনো ব্যাপার না। সেটা সংবিধান তোমাকে রাইট দিয়ে রেখেছে। তা বলে যে সব কেস যে টিকে যাবে এটারও কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে। দেখো, কেস কিন্তু শুধুমাত্র একটা বিষয়ে হতে পারে, যে ওনারা যেটা বলছে যে নম্বর ডিসক্রিমিনেশন হয়েছে, ঠিক আছে ভাই, তার জন্য কোর্টে খাতা চ্যালেঞ্জ করতে হবে, আদারওয়াইজ নয় কিন্তু। হ্যাঁ, এমনি দুমদাম করে কেস করে দিলুম সব কেস হয়ে যাবে নাকি? হ্যাঁ, ওরকম চিন্তা ভাবনা করো না। চিন্তা করার দরকার নেই, ওই রকম হয় না। কারণ দেখো, যদি 100টা টিচার খাতা দেখেন, সবার সমান নয়, ঠিক আছে। এবার একটা কথা চিন্তা ভাবনা করতে হবে, তুমি টেন্স ঠিক করে লিখতে পারছো না, তোমার সেন্টেন্স কনস্ট্রাকশান ঠিক হচ্ছে না, এগুলো তাহলে করলে কি করে হবে? তুমি যা লিখে আসবে তোমাকে সেইটাতেই নাম্বার দিতে হবে। হ্যাঁ, একটা গ্রামার বলে জিনিস তো আছে, সে বাংলার ক্ষেত্রে, মানে লিটারেচার গ্রুপটার কথা আমি বলছি। হ্যাঁ, বাংলার ক্ষেত্রেই হোক বা ইংরাজি ক্ষেত্রেই হোক, দুটোই তো লিটারেচার বা ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট। তো তার তো একটা লেখার নির্দিষ্ট একটা প্যাটার্ন আছে, সেগুলোকে তো মেনটেন করতে হবে। হ্যাঁ, তুমি যা লিখে আসবে তোমাকে সেটাই নাম্বার দিয়ে দিতে হবে, এর ভাববার বিষয় আছে ভাই। হ্যাঁ, তো সেই জন্য বারবার বলছি আমি যে তোমরা টাইপিং প্র্যাকটিস করো, তোমাদের অন্যদিকে ধ্যান দেওয়ার দরকার নেই। আমি আবারও বলছি, হ্যাঁ, তোমাদেরকে আমি টাইপিং হলে সাউন্ড দিয়ে দিয়েছি, তোমরা সেইটা চালিয়ে প্র্যাকটিস করো। আর বেশি দিন কিন্তু টাইপিং বাকি নেই। আমি আবারও বলছি, তোমাদের জন্য টাইপিং মেটেরিয়াল আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে রেখেছি, ঠিক আছে। যখন টাইপিংয়ের ডেট দিয়ে দেবে, দেখো ভেন্ডার আজকে সিলেক্ট হয়ে গেছে, মানে আর 2-4 দিনের মধ্যে ওনার নিজেদের মধ্যে সেট করে নেবে, ঠিক আছে। তারপরেই কিন্তু টাইপিং স্টার্ট করে দেবে, মানে আর 20 দিনের মধ্যেই, ঠিক আছে। তাই বলছি যে তোমরা প্র্যাকটিস করো, তোমরা এই দিকে ধ্যান দিওই না। কেস কিচ্ছু হবে না, কেস টিকবেই না, কেসের কোনো গ্রাউন্ডই নেই, ঠিক আছে। নাম রোল নাম্বার দিয়ে রেজাল্টটা বার করে দিয়েছে, ঠিক আছে। এই নাম রোল নাম্বার দিয়ে কখন বার করে জানো? একটা রিক্রুটমেন্টের প্রসিডিওর কমপ্লিট হওয়ার পর, সেটা একটা রিক্রুটমেন্টের মাঝপথে বার করে দিয়েছে। মানে সেটা কি বোঝায় জানো? এই রিক্রুটমেন্টটা ওনারা ফেস করতে চাইছেন, ঠিক আছে। যিনি প্রাক্তন চেয়ারম্যান, ওই ডি বোসবাবু, ঠিক আছে, উনি যদি ঝোলাবাড়ি চিন্তা ভাবনা করতেন তাহলে ওই রেজাল্টটা 1 সপ্তাহের মধ্যে বার করতেন না কোনো দিনই। যদি ঘাবলাবাজি হতো এখানে, ঠিক আছে। তো সেই জন্যই বলবো যে এখানে ভয় পাওয়ার তোমার দরকার নেই। যদিও স্টে পড়ে, সেটা খুব একটা বেশি দিনের জন্য পড়বে না, তাই তোমরা নিশ্চিন্তে থাকো। পিএসসির মতন খেলতে দাও পিএসসিকে, ঠিক আছে। এমনিতে শুধু লোকটা কম বলে, ঠিক আছে, না হলে ওনারা এই কেসকে কবেই ফু মেরে উড়িয়ে দিতেন। ওকে, তো তোমরা ঠিক করে প্র্যাকটিস করো, টাইপিংটা ভালো করে দাও। গোল্ডেন চান্স একবারই আসবে, এটা মাথায় রেখো। ওকে, অবশ্যই তোমরা পাবে, তোমরা শুধু প্র্যাকটিসে ধ্যান দাও। তো এইটুকু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করবার ছিল। আমি টেলিগ্রাম চ্যানেলে তোমাদের সঙ্গে সবসময় কানেক্টেড আছি। ওকে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা সেখানে যুক্ত হয়ে যেতে পারো। তো যারা যুক্ত আছে তারা তো খুব ভালোভাবেই জানো আমি অলওয়েজ তোমাদের সঙ্গে কানেক্টেড থাকি। তোমাদেরকে ওখানে আমি বিভিন্ন ধরনের ইনফো দিই, মোটিভেট করার চেষ্টা করি ওখানেও, ঠিক আছে। তো যারা জয়েন আছে অবশ্যই তারা খুব ভালোভাবেই জানো। তো এইটুকু ইনফরমেশন তোমাদের সঙ্গে দেওয়ার ছিল। পজিটিভ থাকো, পজিটিভ চিন্তা করো, অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবে, এটুকু আমার বিশ্বাস। আর অবশ্যই এটাই ঘটবে। তো খুব ভালো থেকো, অন্যকেও ভালো রেখো, অমিত কর্ণের সঙ্গে লড়াইটা জারি রেখো। চলো, জয় হিন্দ।